নমস্কার, আমি মল্লিকা দাস, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। আজ ভাষা দিবস। খুব মনে পড়ছে ছোটবেলার কথা। আমাদের ছিটে বাড়ির ঘর, মাটির দেয়াল আর এক গলা অভাব। যখনই দুর্গাপুজো আসতো তখন মাকে দেখতাম, মা ওই মাটির দেয়ালে লাতা দিতেন গোবর মাটি করে। আর আমি ছিলাম মায়ের খুব ন্যাওটা, যেহেতু আমি সব থেকে ছোট ছিলাম। আমি ওই ছোটবেলাতেই লাতা জল ডুবিয়ে ডুবিয়ে মায়ের হাতে ধরিয়ে দিতাম, মা মইয়ের উপরে দাঁড়িয়ে দেয়ালে লাতা দিত। আর মা লাতা দিতে দিতে গুনগুন করে গান গাইতো। কখন যে সেই গান কান্নায় পরিণত হয়ে যেত বুঝতে পারতাম না। একটা সময় খেয়াল করতাম মা গান গাইছেন না, মা কাঁদছেন, কাঁদতে কাঁদতে লাতা দিচ্ছেন। আজকে ভাষা দিবসে খুব মনে পড়ছে সেই কথা। আজকের কবিতাটি আমি আমার মাকে উৎসর্গ করলাম। কবিতার নাম মাতৃভাষা। আমাদের ছিটে বেড়ার বাড়ি, খড়ের চালের নিচে শৈশবের ছোট ছোট দিন। দুর্গাপুজো এলেই মা গোবর মাটি মেখে দেয়াল নিকত। মাটির গন্ধে ভরে উঠত ঘর, আঙিনায় লেগে থাকতো উৎসবের অপেক্ষা। দেয়ালে হাত বুলাতে বুলাতে মা গুনগুন করে গান গাইতো। কোনো অজানা সুর, কোনো পুরানো কাহিনী, কোনো চাপা ব্যথার ইতিহাস। আমি তখন বুঝতাম না কখন সেই গুনগুন সুর অচেনা ভেজা হয়ে উঠত, কখন গান আর কান্না একই নদীর দুই ধারা হয়ে বয়ে যেত। শুধু দেখতাম মায়ের আঙুলে লেগে থাকা মাটি, চোখের কোণে জমে থাকা জল, আর দেয়াল জুড়ে নতুন করে বাঁচার রং। আজ বুঝি দেয়াল নিকানো মানে শুধু সাজানো নয়, তা ছিল ভাঙা মন জোড়া দেয়া। গুনগুন গান মানে শুধু সুর নয়, তা ছিল না বলা গল্পের উচ্চারণ। আর সেই কান্না ছিল নীরব প্রতিবাদের ভাষা। এখন যখন শব্দ খুঁজি, কলম ধরি, নিজের ভেতর কান পাতি, শুনি সেই মাটির ঘ্রাণ, সেই গুনগুন সুর, সেই অদৃশ্য কান্না। দেয়াল, গান আর অশ্রু, এই তিনেই গড়ে উঠেছে আমার মাতৃভাষা। নমস্কার, ভালো থাকবেন সকলে।